উঠলেন কাফেতে যাই একটু ফুচকা খাই। বাচ্চাদের আনন্দের খুব সুন্দর নদীর পাড়ে একটা রেস্তোরাঁ। বুঝে বস আমি খালি ফুচকা খাবো, অন্য কিছু না। ওই যে কালকে যেটা খাওয়াইছো, না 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 নর্মাল খাবো না। আচ্ছা নিয়ে যা নর্মালি, না না নর্মালি খাবো। 22 টাকা কইছে, নর্মালি দাও আজকে। এর আগের দিন 80 টাকাটা খাইছে, যে 50 টাকা খাবো। হ্যাঁ 2টা না। বাজিতপুর, কিশোরগঞ্জ।